জোনা ফলস ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলায় অবস্থিত একটা জলপ্রপাত। এখানে জল 141 ফুট উচ্চতা থেকে নেমে আসে। তবে কি জানেন, এর এই সৌন্দর্য উপভোগ করতে আপনাকে প্রায় 750 সিঁড়ি নিচে নামতে হবে। এখানে বেড়াতে আসার সবথেকে ভালো সময় হচ্ছে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দেবেন এন্ড একটা লাইক আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন দেখা হবে আবার কাল নতুন কিছু। খুব খুব ভালো থাকুন সবাই।